এখন আমি কথা বলবো আমাদের অর্থোপেডিক্সের একটা খুব ইম্পর্টেন্ট টপিকস, যেটাকে হাড় ভাঙা কিংবা ডিসলোকেশন, এটা নিয়ে একটু দুই ভাগে ভাগ করি। ডিসলোকেশন বা জয়েন্ট থেকে হাড় ছুটে যাওয়া একটা টপিকস। এটা আসলে কি সবচেয়ে কমন যে জয়েন্টটা আমাদের দেহে ছুটে যায় এবং আমাদের কাছে নর্মালি রোগীগুলো আসে, সেটা হচ্ছে শোল্ডার জয়েন্ট। আমাদের এই জয়েন্টটা দেখবেন অনেক রোগী আছে রিপিটেডলি কিছু করতে গেলে এটা ছুটে যায়। যাদের একবার কোনো কাজ করতে গিয়ে কিংবা খেলতে গিয়ে অথবা সাঁতার কাটতে গিয়ে কিংবা আঘাতের কারণে এই জয়েন্টটা একবার ছুটে গিয়েছে, পরবর্তীতে দেখবেন তাদের রিপিটেডলি এই জয়েন্টটা ছুটে যেতে থাকে। এটাকে বলে শোল্ডার ডিসলোকেশন বা ক্রনিক শোল্ডার ডিসলোকেশন। মেইনলি এই জয়েন্টেই হয়, অন্যান্য জয়েন্টও কিন্তু ছুটতে পারে, যেমন আমাদের হিপ জয়েন্ট ছুটে যেতে পারে, অনেক সময় এলবো জয়েন্ট ছুটে যেতে পারে, যে কোনো জয়েন্ট, ছোট জয়েন্টও ছুটে যেতে পারে আঘাতজনিত কারণে। যে কোনো জয়েন্ট ছুটে যাওয়া হচ্ছে ইমার্জেন্সি। কোনোভাবেই এটা কিন্তু আপনাকে ইগনোর করার কোনো সুযোগ নেই। যদি কখনো কোনো জয়েন্ট ছুটে যায়, রোগী কিন্তু প্রচণ্ড ব্যথা অনুভব করবে এবং ওক্ষেত্রে কিন্তু অনেকেই আছে যারা টানাটানি করে বা জয়েন্টে বসানোর চেষ্টা করে, ঠিক আছে, কিন্তু এই ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে যদি কোনো জয়েন্ট কখনো ছুটে যায়, শোল্ডার জয়েন্ট হোক, হিপ জয়েন্ট হোক কিংবা এলবো বা অন্য যে কোনো জয়েন্ট, অবশ্যই যত দ্রুত সম্ভব নিকটস্থ কোনো হাসপাতাল কিংবা রেজিস্টার্ড অর্থোপেডিক সার্জনের পরামর্শ নেবেন। এবং যত দেরি হবে এই ডিসলোকেশন কারেকশান করা কিন্তু তত ডিফিকাল্ট হবে এবং পরবর্তীতে এই হাড়ের কিন্তু ক্ষতির মাত্রা তত বাড়তে থাকবে। আমি শুধু এই মেসেজটাই এই জন্য দিতে চাচ্ছি, যে কোনো ডিসলোকেশন আপনারা অত্যন্ত গুরুত্ব সহকারে নেবেন। প্রতিটা জয়েন্টের রিডাকশানের আমরা প্রসিডিওর জানি, আমরা ওটা রিডাকশান করে দিয়ে কিন্তু রোগী কিন্তু পরবর্তী লাইফটা অনেকটাই ভালো থাকবে।